গুয়েলিন চীনের দক্ষিণ পশ্চিমের এক লুকানো রত্ন, যেখানে জল আর পাহাড়ের এক অনবদ্য চিত্রকলা প্রকৃতি এঁকে দিয়েছে নিজ হাতে। হাজার বছরের পুরনো এক জীবনধারা আজও এখানে বহমান, মৎস্যজীবীর হাতে মাছ ধরার জাল আর তাদের সঙ্গী সারস। এই ছবি যেন গুয়েলিনের প্রাণ। এই নদী শুধু জল দেয় না, জীবনও দেয়। বিশ্বজুড়ে এই অঞ্চল বিখ্যাত তার চোখ জড়ানো কাস্ট পর্বতমালার জন্য। নদী আর সবুজের আলিঙ্গনে এখানে প্রতি মুহূর্তে জন্ম নেয় এক একটি প্রকৃতির বিস্ময়। স্বচ্ছ জলের নিচে জীবনের স্পন্দন, আর উপরে ঘন কুয়াশায় মোড়া পাহাড়ের রহস্যময়তান। তবে গুয়েলিনের জীবন শুধু নদীর উপর নির্ভরশীল নয়। এর উর্বর মাটি স্থানীয় কৃষকদের দেয় এক সহজ জীবিকা। ঐতিহ্য আর আধুনিকতার এক দারুণ মিশ্রণ এই গুয়েলিন, যেখানে প্রাচীন পাহাড়ের পাশ দিয়ে ছুটে যায় আজকের দ্রুতগতির ট্রেন। আর এই প্রকৃতি গুয়েলিনের হেসেলে চোখ করে এক অনন্য স্বাদ। স্থানীয়ভাবে ধরা তাজা মাছ, পাহাড় থেকে সংগ্রহ করা মশলা আর তীব্র ঝালমরিচ, এইগুলো এখানকার রান্নার প্রধান উপাদান। স্থানীয়রা বিশ্বাস করে প্রকৃতি যত কঠিন, স্বাদ তত বেশি তীব্র। প্রতিটি পথ তৈরি হয় ভালোবাসায় আর যত্নের সাথে, যা গুয়েলিনের নিজস্ব ঐতিহ্য বহন করে। আগুন আর তেলের তাপে সেই মশলা, সেই মাছ, মশলা আর ঐতিহ্য এক হয়ে জন্ম নেয় এক অসাধারণ স্বাদের। আর এই হলো গুয়েলিন, পাহাড়ের সৌন্দর্য, নদীর জীবন আর অসাধারণ খাবারের এক সম্পূর্ণ প্যাকেজ। যেমনটা বলা হয়, গুয়েলিনের পাহাড় ও জল বিশ্বের সেরা। এই স্বাদ আর দৃশ্য কোনোদিনই ভোলার নয়।